আসসালামু আলাইকুম। আজকে আমি যে প্রোডাক্টসের রিভিউ নিয়ে এসেছি সেটা হচ্ছে হানি মাস্ক। এটা হচ্ছে হেয়ার মাস্ক। এই মাস্কটা আপনারা কিভাবে ইউজ করবেন এবং এই মাস্ক ইউজ করার কারণে আপনাদের কি উপকার হবে, কখন ইউজ করতে পারবেন, কতদিন পর ইউজ করতে পারবেন, সবই আজকে ভিডিওটিতে ফুল দেখলে আপনারা জেনে যাবেন। হেয়ার হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা পার্ট ফুল বডির, কারণ যাদের চুল ঘন শাইন, তাদের চুল অনেক সুন্দর হেলদি, তাদেরকে অটোমেটিকই দেখতে সুন্দর লাগে। আমরা যেরকম করে স্কিনের যত্ন নেই, সেম এরকম করে হেয়ারের কিছু যত্ন নিলেই হেয়ারটা কিন্তু সুন্দর আর শাইনিং থাকে। যেমন হেয়ারের জন্য একটা ভালো মানের তেল, একটা শ্যাম্পু আর হেয়ার মাস্ক জাতীয় কিছু কন্ডিশনার টাইপ পাওয়া যায়, প্রোটিন, এগুলো ইউজ করলেই আপনাদের হেয়ার কিন্তু সুন্দর হেলদি অ্যান্ড গ্রোথ আর হেয়ার ফলও কিন্তু চলে যাবে। ঠিক আছে, আমাদের ফেস কিন্তু যদি কালো হয়ে যায় দেন আমরা 7-8 দিনেও কিন্তু রিপেয়ার করা সম্ভব, কিন্তু হেয়ার যদি একটা পড়ে যায় দেন ওই হেয়ারটা গজাইতে অনেক টাইম লাগে, প্লাস বড় হতে অনেক টাইম লাগে। সো হেয়ারের যত্ন আমাদের মাস্ট অ্যান্ড মাস্ট করতে হবে। হেয়ারের যত্ন করতে আমাদের বেশি কিছু দরকার নেই। হানি মাস্ক হোক বা প্রো ফাইবার মাস্ক হোক বা এই ধরনের যে কোনো একটা মাস্ক একটা রাখবেন, মাস্ট, এতে করে আপনাদের হেয়ার ফল হবে না। এবার আসি হানি মাস্কের কি উপকার করবে আপনাদেরকে। হানি মাস্ক ফার্স্টে যেটা করবে সেটা হচ্ছে, আপনাদের অনেকের আছে যে হেয়ার ফল হয়, হেয়ার ফলটা সবার আগে এটা রোধ করবে। তারপরে অনেকের আছে চুলটা অনেক পাতলা হয়ে গিয়েছে, আনহেলদি হেয়ার, অনেক পাতলা, মানে চুলের কোনো হেয়ারের কোনো আপনার হেলথ নাই, মানে অনেক পাতলা হেয়ার, তাদের ওই পাতলা হেয়ারটাকে হেলদি করবে এই হানি মাস্ক। তারপর অনেক আছে যে যারা হচ্ছে বাইরে গেলে বা চুল একটু ছেড়ে রাখলে চুলে জট লেগে যায়, তাদের চুলে জটটা এটা ইউজ করার পরে কিন্তু চুলে জটটা কম লাগবে এবং চুল ছেড়ে আপনারা চাইলে ঘুরতে পারেন, বাইরে হতে পারেন, সব কিছু করতে পারবেন। অনেকে আছে যাদের চুল একটু ছাড়লে জট লেগে যায়, জটটা লাগবে না। এটা খুবই ভালো একটা মাস্ক। অ্যান্ড এটা যাদের চুল অতিরিক্ত মাত্রায় পড়ে সেই চুল পড়া রোধ করবে, প্লাস খুশকি দূর করবে, প্লাস এটা যাদের আগা ফাটার প্রবলেম আছে, যারা চুল রিবন্ডিং করেছেন অনেকবার করে, আমাদের এখনকার প্রায় বেশিরভাগই মেয়েরা চুল রিবন্ডিং করি আমরা, তো এতে করে চুলে আগা ফাটার প্রবলেম থাকে, চুল ভেঙে যাওয়ার প্রবলেম থাকে, বা চুল গোড়া থেকে পড়ে যাওয়ার প্রবলেম থাকে। যাদের চুল রিবন্ডিং করা আছে তারা মাস্ট অ্যান্ড মাস্ট হেয়ার মাস্কগুলো ইউজ করবেন, সেটা যে কোনো হেয়ার মাস্কই হোক না কেন, এটা প্রো ফাইবার হতে পারে বা হানি মাস্ক হতে পারে বা যে কোনো ভালো মানের হেয়ার মাস্ক মাস্ট অ্যান্ড মাস্ট ইউজ করবেন যাদের চুল রিবন্ডিং বা স্ট্রেট বা পাম স্ট্রেট করা তারা। ঠিক আছে, এতে করে আপনাদের চুলে যে এগুলো কিন্তু ভয়ঙ্কর কেমিক্যাল দিয়ে আপনার চুলটাকে স্ট্রেট করা হয়, তো ওই কেমিক্যালের প্রেশারে কিন্তু চুল ভেঙে পড়ে যায়। তো আপনি যদি প্রোটিন দেন, প্রোটিন ট্রিটমেন্টগুলো রেগুলার পার্লার থেকে করতে পারেন ভালো। আপনারা কিন্তু চাইলে বাসায় ঘরে বসে কম খরচে প্রোটিন ট্রিটমেন্ট করতে পারেন। এখন এটা বলি এটার ইউজের প্রসেসটা কি। এটার ইউজের প্রসেসটা হচ্ছে, আপনারা সপ্তাহে 2 দিন, বেশি দিবেন না, সপ্তাহে 2 দিন আপনারা ভালোভাবে চুলে বেশি করে তেল ইউজ করবেন। নারিকেল তেল হতে পারে বা যে তেল আপনার মাথায় স্যুট করে সেই তেল ইউজ করবেন, এবং 1 ঘন্টা পরে ভালো মানের শ্যাম্পু ইউজ করে চুলটাকে ওয়াশ করে ফেলবেন। অ্যান্ড এটা আপনি ইউজ করে 10 থেকে 15 মিনিট চুলে রেখে দেবেন। চুলে গোড়া থেকে একটু উপরে লাগাবেন, মানে চুলে একদম গোড়ায় লাগাবেন না, মানে চুলের যে মাস আছে সেখানে লাগাবেন না। তারপরে এটা লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবেন, করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এভাবে যদি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করেন, যাদের চুল অতিরিক্ত মাত্রায় ড্যামেজ তারা 3 দিন ইউজ করবেন, যাদের সেম নর্মাল চুল বা নর্মাল হেয়ার তারা ইউজ করবেন সপ্তাহে 2 দিন। এতে করে আপনাদের এই চুলটা বা হেয়ারটা সুন্দরভাবে রিপেয়ার হয়ে যাবে, প্লাস হেলদি গ্লোয়িং, আর চুলে জট লাগা প্রবলেম থাকবে না, প্লাস আপনাদের চুলটা অনেক ভালো থাকবে। তো এটার আসলে প্রাইস, এটা দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে 500 ml, একটা হচ্ছে 1000 ml। 500 ml এর প্রাইস মেবি 680 টাকা সামথিং, আর 1000 ml এর প্রাইস 850, এরকম ধরনের প্রাইস হবে। হানি মাস্ক হোক বা প্রো ফাইবার মাস্ক হোক, সব মাস্কই ভালো, হেয়ারের জন্য বেশি প্রোডাক্টস লাগে না। একটা ভালো মানের তেল, একটা সেরাম, হেয়ারের সেরাম, প্লাস আপনার একটা শ্যাম্পু, একটা প্রোটিন মাস্ক বা এই ধরনের মাস্ক ইউজ করলেই কিন্তু আমাদের হেয়ারটা খুবই ভালো থাকে। হেয়ারের যত্ন আমাদের মাস্ট অ্যান্ড মাস্ট করতেই হয়, কারণ হেয়ার পড়ে গেলে বা টাক মাথা হয়ে গেলে কিন্তু খুবই বাজে লাগে। এটা ছেলেরা প্লাস মেয়েরা সবাই ইউজ করতে পারবেন। যাদের চুল অতিরিক্ত মাত্রায় জট লাগে তাদের জন্য এটা খুবই ভালো মানের মাস্ক, কারণ এটা আমি নিজে ইউজ করেছি।
আমার চুলে কিন্তু আগে খুব জট লাগতো, কিন্তু এটা ইউজ করাতে আমার চুলে মাশাআল্লাহ জট লাগে না। তো আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি এই মাস্কটা খুবই বড়। এটা একটা দিলেই আপনাদের 2 থেকে 3 মাস তারও বেশিও মানে ইউজ করে শেষ করতে পারবেন না। এটা খুবই বড় এবং অল্প একটু দিলেই হয়ে যায়, ঠিক আছে? তো যারা চুলের যত্ন করতে চান বা চুলের প্রবলেমে ভুগছেন তাদের জন্য একটা বেস্ট মাস্ক হচ্ছে হানি মাস্ক বা প্রোফাইবার মাস্ক, বা আরেকটা আছে চাওবার মাস্ক, ওটাও খুবই ভালো মানের একটা মাস্ক। সো আমাদের হেয়ার মাস্ক, আমাদের কিন্তু পার্লারে যে হেয়ার প্রোটিন করি এই ধরনের মাস্ক দিয়ে কিন্তু আমাদের হেয়ার প্রোটিন করানো হয়। তো ভালো থাকবেন আশা করি।